প্রকৃতি সম্পর্কে খুবই স্মার্ট 5টি কলোকেশন এবং 5টি বাক্য আমরা শিখব। সো ফার্স্ট আমরা যে কলোকেশনটা শিখব সেটা হচ্ছে বিউটিফুল নেচার, যার বাংলা হচ্ছে সুন্দর প্রকৃতি। এটা দিয়ে আমরা এখন বাক্য গঠন করে দেখব। বিউটিফুল নেচার এটা দিয়ে বাক্য গঠন করলে হবে, আমি অনেক ধরনের বাক্য বলতে পারি, বাট তার মধ্যে একটি বাক্য হচ্ছে আই এনজয় ওয়াকিং ইন আ বিউটিফুল নেচার, অথবা আপনি বলতে পারেন আই লাভ টু ওয়াক ইন আ বিউটিফুল নেচার। ওকে, আমরা সেকেন্ড যেই কলোকেশন এবং সেন্টেন্সটা শিখবো সেটা হচ্ছে ফ্রেশ এয়ার। ঠিক আছে, ফ্রেশ এয়ার এটার বাংলা হচ্ছে যে সজীব বাতাস। ঠিক আছে, এটা দিয়ে আমরা খুব সহজে একটা বাক্য গঠন করতে পারি। বাক্যটা হচ্ছে এই, আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং টু এনজয় ফ্রেশ এয়ার। নাও আমরা যে কলোকেশনটা শিখবো নাম্বার 3, গ্রিন ট্রি, অথবা আমরা বলতে পারি গ্রিন ট্রিজ। গ্রিন ট্রি মানে হচ্ছে সবুজ গাছ। গ্রিন ট্রি মেক দ্য নেচার পিসফুল। নাম্বার 4, ব্লু স্কাই। ব্লু স্কাই মানে হচ্ছে নীল আকাশ। দ্য ব্লু স্কাই লুকস সো নাইস অ্যান্ড কাম টুডে। লাস্ট বাট নট লিস্ট, নাম্বার 5 নম্বর যেটা আমরা শিখবো সেটা ক্লিন ওয়াটার। এটাতে খুব সুন্দরভাবে আমরা একটা বাক্য গঠন করতে পারি, উই শুড ড্রিঙ্ক ক্লিন ওয়াটার টু স্টে হেলথি। I hope that you enjoyed this video. If you like this video, don't forget to follow my page.